অনেকেই বিএনপিকে ভারতের দালাল বলতো, বলা হতো তারা ভারতের বিরুদ্ধে কিছু বলার ক্ষমতা রাখে না। কিন্তু তিস্তা ইস্যুতে বিএনপি সরাসরি ভারতের বিরুদ্ধে অবস্থান নেওয়া তাদের সেই অপবাদ মুছে দিয়েছে। বিএনপি প্রমাণ করেছে বাংলাদেশ ও জনগণের স্বার্থ রক্ষায় তারা আপোষহীন। বিএনপি দেখিয়ে দিয়েছে ভারতের অন্যায় নীতির বিরুদ্ধে কথা বলার জন্য সাহসের প্রয়োজন হয়, যা তাদের আছে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন এবং পানির ন্যায্য হিস্সা আদায়ের দাবিতে সরাসরি রাস্তায় নেমে বিএনপি স্পষ্ট বার্তা দিয়েছে, বাংলাদেশের জনগণের অধিকার নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। ভোটের আগে বিএনপির এই আন্দোলন তাদের রাজনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করেছে, কারণ আওয়ামী লীগ ক্ষমতায় থেকে তিস্তা চুক্তি বাস্তবায়ন করতে পারেনি, অথচ বিএনপি সরাসরি ভারতের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছে। বিএনপি দেখিয়ে দিয়েছে বাংলাদেশের স্বার্থে তারা ভারতের যে কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়তে প্রস্তুত। আগে যারা বিএনপিকে ভারতের দালাল বলতো, আজ তারা দেখছে এই সাহসিকতা আওয়ামী লীগ কখনোই দেখাতে পারেনি। জানা যায়, তিস্তা রক্ষা আন্দোলন কমিটির উদ্যোগে সোমবার থেকে ৪৮ ঘণ্টার পদযাত্রার আজ শেষ দিন। এদিন হাজারো মানুষ জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে ঐতিহাসিক পদযাত্রাটি মুখরিত করে তোলে। এই কর্মসূচির মূল উদ্দেশ্য তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন ও পানির ন্যায্য হিস্সা আদায়। উত্তরাঞ্চলের ৫ জেলায় ১১টি গুরুত্বপূর্ণ পয়েন্টে একসঙ্গে এই পদযাত্রা শুরু হয়। লালমনিরহাটের তিস্তা ব্রিজ থেকে শুরু হয়ে রংপুরের কাউনিয়া বাজার পর্যন্ত চলে এই পদযাত্রা। এতে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সরাসরি অংশ নেন, যা প্রমাণ করে তারা শুধু কথার রাজনীতি করে না, প্রয়োজনে মাঠেও নামে। এই আন্দোলনে অংশ নিয়েছে তিস্তাপাড়ের সাধারণ জনগণ, কৃষক, ব্যবসায়ী সহ সকল শ্রেণী পেশার মানুষ, যারা ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। এই আন্দোলন শুধু তিস্তা রক্ষার জন্য নয়, এটি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য এক বিশাল বার্তা। বাংলাদেশের মানুষ এখন বোঝে, ভারতের অন্যায় নীতির বিরুদ্ধে কথা না বললে অধিকার পাওয়া যায় না। তিস্তা নিয়ে এবার চুপ থাকবে না জনগণ, তাদের পাশে থাকবে বিএনপি। ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে লড়াই চলবে, দেশের স্বার্থ রক্ষায় আন্দোলন চলবে। এই পদযাত্রা ভারতের জন্য একটি কড়া বার্তা। বাংলাদেশের মানুষ এখন জেগে উঠেছে, তারা অন্যায় সহ্য করবে না।